গল্প পার্ক স্ট্রিটের শুভ্র উপহার। গল্প পাঠে আমি শিল্পী দাস। গল্প পার্ক স্ট্রিটের শুভ্র উপহার। ডিসেম্বরের ঠান্ডা হাওয়া পার্ক স্ট্রিটের আকাশে হাজারো তারার মতো জ্বলে ওঠা আলোর মালায় এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। সুদেষ্ণা হলুদ শাড়িতে আর শান্তা টুপিতে সেজে হাতে একগুচ্ছ তাজা ফুল নিয়ে দাঁড়িয়েছিল ফ্লোরিস এর কাছে। এই দিনটির জন্যে সে সারা বছর অপেক্ষা করে থাকে, কারণ আজকের দিনেই তার প্রিয় সৌনাক দূর শহর থেকে শুধু তার সাথে বড়দিন উদযাপন করতে আসে। রাস্তার কোলাহল, ক্যারলের সুর আর বাতাসে ভাসমান কেকের মিষ্টি গন্ধ সব কিছু মিলে যেন এক উৎসবের ঢেউ। সুদেষ্ণার চোখে ছিল এক মিষ্টি হাসি, সেই হাসি যা শুধু সৌনাকের উপস্থিতিতেই আনতে পারে। হঠাৎই ভিড়ের মধ্যে থেকে সৌনাককে দেখতে পেল সে। সৌনাকও লাল শান্তা টুপি পরে তার দিকে এগিয়ে আসছিল। সৌনাক সুদেষ্ণার একদম কাছে এসে দাঁড়াতেই সুদেষ্ণা তার হাতে থাকা ফুলের গুচ্ছটি সৌনাকের দিকে বাড়িয়ে দিল। ফুলের স্নিগ্ধ গন্ধ আর সুদেষ্ণার হাসি মাখা মুখ দেখে সৌনাকের চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল। সারপ্রাইজ! সুদেষ্ণা ফিসফিস করে বলল, এগুলো তোমার জন্য, বড়দিনের উপহার। সৌনাক আলতো করে ফুলগুলো নিল এবং সুদেষ্ণার হাতের স্পর্শে এক শিহরণ অনুভব করল। এর চেয়ে সুন্দর উপহার আর কি হতে পারে? তোমার হাসি তো আমার কাছে সবচেয়ে বড় উপহার। ওরা দুজনে এরপর পার্ক স্ট্রিটের আলোক ঝলমলে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। মাথার উপর থেকে হালকা বরফ পড়ার মতন সাদা ফেনা ঝরছে, যা বড়দিনের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। প্রতিটি আলো, প্রতিটি হাসি আর প্রতিটি মুহূর্ত যেন ওদের প্রেমের সাক্ষী হয়ে উঠছিল। সৌনাক সুদেষ্ণার দিকে তাকিয়ে বলল, জানো, প্রতি বছর এই বড়দিনে যখন তোমার হাত ধরে পার্ক স্ট্রিটে হাঁটি, মনে হয় যেন পুরো পৃথিবীটাই আমাদের জন্য সেজে ওঠে। এই ভিড়ের মাঝেও আমরা দুজন যেন এক আলাদা জগতে হারিয়ে যাই। সুদেষ্ণা সৌনাকের কাঁধে মাথা রেখে বলল, আমারও তাই মনে হয়। পার্ক স্ট্রিটের আর বড়দিন মানেই আমাদের প্রেমের গল্প, সৌনাক। এর প্রতিটি কোণায় আমাদের স্মৃতি লুকিয়ে আছে। ওর হাতে হাত রেখে হাঁটছিল আর হাসছিল। পার্ক স্ট্রিটের ঝলমলে আলোয় তাদের প্রেম যেন আরও উজ্জ্বল হয়ে উঠছিল। প্রতিটি বড়দিন তাদের ভালোবাসার এই নতুন অধ্যায়ে লিখে যায়, আর এই দিনটি হয়ে ওঠে তাদের সম্পর্কের সবচেয়ে